আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মাল্টি টেকনোলজির পক্ষ থেকে আমি জাকির হোসেন আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে কথা বলছি স্যামসংয়ের নতুন একটি হ্যান্ডসেট নিয়ে। বছরের শুরুতেই স্যামসংয়ের আরেকটি নতুন সেট i95। বন্ধুরা, i95 এর প্রাইস করা হয়েছে 7,990 টাকায়। এই 7,990 টাকায় অসাধারণ কিছু চমক থাকছে এই সেটটিতে। আপনারা এটিতে 5.45 ইঞ্চি এইচপি আইপিএস ফুল ভিশন ডিসপ্লে পাচ্ছেন এবং এটার র্যাম থাকছে 2GB এবং ফোন স্টোরেজ থাকছে 16GBর। আরেকটি বিষয় বন্ধুরা, ক্যামেরা কিন্তু এই 8,000 টাকার মধ্যে স্যামসংয়ের 13 মেগাপিক্সেলের ক্যামেরা রেয়ার এবং ফ্রন্টে থাকছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা। আর আধুনিকতার অন্যতম এখন যে বিষয়টি সেটা হচ্ছে 4G থাকছে এই সেটটিতে। সাথে ওটিজি পাবেন আপনারা, পেন ড্রাইভ লাগানোর সুবিধা এটাতে থাকছে। এবং বন্ধুরা, আরও অ্যান্ড্রয়েড 8.1-এ রান করছে এই সেটটি। সদ্য মার্কেটে আসা এই সেটটি আমি আজকে আপনাদের দেখাচ্ছি। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল বাটনে চাপ দিন সবার আগে আমাদের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সামনে রাখা আছে i95 এই সেটটি। তো আগে দেখে নিই, এটা রেড কালারে আমরা পাচ্ছি। তো এখনই আমরা আনবক্সিংয়ে চলে যাব। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেটটি বের হয়ে আসলো। এখন এটার কালার কিন্তু রেড কালার, চমৎকার একটি কালার। এখানে আসলে খুবই সুন্দর লাগছে, গ্লোসি রেড। যেহেতু এটা গ্লোসি রেড, এর কারণে এটার কালারটা কিন্তু মোটামুটি সুন্দর লাগছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে মেইন কনফিগারেশনগুলো এখানে লেখা আছে। আমরা একটু দেখে নিব যে এটার কি কনফিগারেশন এখানে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন রেয়ার ক্যামেরা হিসেবে থাকছে 30 মেগাপিক্সেলের অটো ফোকাস ক্যামেরা, আর এর ফ্রন্টে থাকছে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। আর ডিসপ্লে প্যানেলে থাকছে হচ্ছে 5.45 ইঞ্চি। এখানে দেখতে পাচ্ছেন এইচডি আইপিএস ফুল ভিশন, তিনটি কোয়ালিটি একসাথে, এবং 3000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, 2GB র্যাম এবং 16 গিগাবাইটের ফোন স্টোরেজ। আর এখানে সিপিইউ প্যানেল থাকছে 1.4 GHz কোয়াড কোর প্রসেসর এবং 4G এনেবল। তো বন্ধুরা, এত কিছু পাচ্ছেন মাত্র 7,990 টাকার মধ্যে। তো আমরা দেখে নেব এটার কোন পজিশনগুলো কোথায় কি আছে। তো এখানে শুরুতেই বলতে পারি যে এটার ডান সাইডে থাকছে হচ্ছে আপনার ভলিউম রপার্স এবং নিচে থাকছে হচ্ছে পাওয়ার বাটন। আর এটার যদি আমি নিচ দিকে লক্ষ্য করি, একেবারে বাটনে এখানে থাকছে হচ্ছে এখানে 3mm অডিও জ্যাক এবং এখানে চার্জিং পোর্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবং এমআইসি, তিনটি জিনিস এখানে থাকছে। আর পিছনের দিকে নিচে থাকছে হচ্ছে এখানে স্পিকার গ্রিল, আর উপরের দিকে থাকছে ক্যামেরা মাঝ বরাবর আপনারা দেখতে পাচ্ছেন। আর তার ঠিক নিচেই থাকছে হচ্ছে আপনার হচ্ছে ফ্ল্যাশ। আর এখানে বাম সাইডে কোনো কিছুই নেই, উপরে যদি লক্ষ্য করেন তাও কোনো কিছুই পাওয়া যাবে না। তো বন্ধুরা, এই সেটটির বক্সের মধ্যে কি কি আছে আমরা একটু দেখে নেব যে এর সাথে কি কি থাকছে। অনেক সেটে দেখা যায় যে ব্যাক পার্ট ফ্রি থাকে, এক্ষেত্রে কিন্তু স্যামসং বেশিরভাগ সেটেই দেয় না। এটার ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম কিছু নাই। প্রথমেই পাচ্ছি এখানে ওয়ারেন্টি কার্ড, তারপরে হচ্ছে একটি নর্মাল, দেখতে পাচ্ছেন বন্ধুরা একেবারেই নর্মাল একটি হেডফোন। এখানে হচ্ছে স্লিপ, আর হচ্ছে এইটা দেখতে পাচ্ছেন 3000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। আমরা একটু দেখে নেব এর ভিতরে আর কি কি আছে। এখানে দেখতে পাচ্ছেন চার্জিং অ্যাডাপ্টার, এখানে দেখতে 1 অ্যাম্পিয়ারের চার্জার, এর সাথে থাকছে অ্যাডাপ্টার। আর এখানে যা আরও পাচ্ছেন, এখানে একটি চার্জিং কেবল, ইউএসবি কেবল হিসেবে এটা ইউজ করা যাবে, আর একটি ইউজার ম্যানুয়াল। তো বন্ধুরা, এর প্যাকেটের মধ্যে এগুলো ছিল। বন্ধুরা, আমরা যদি সেটটিতে চলে আসি, এখন আমরা সেটটি খুলে ফেলবো এবং দেখব যে এর সিমের পজিশনগুলো কোথায় কি আছে। একেবারে প্লাস্টিক বিল্ড একটি সেট। এখানে কিন্তু যে ফিঙ্গারপ্রিন্ট, আঙ্গুলের ছাপ কিন্তু খুব বেশি পড়ছে, দেখতে পাচ্ছেন। অল্প সময়ে হাতে থাকার পরেই দেখেন কেমন দাগ হয়ে গেছে। তো এটার ক্ষেত্রে পরিষ্কার ক্ষেত্রেও সুবিধা। তো এটা অনেকেই পছন্দ করেন না, ম্যাটের ক্ষেত্রে কিন্তু এই হাতের ছাপগুলো পড়ে না। তো এখন যদি পেছনের দিকে দেখে নিই, দুইটি ন্যানো সিম আমরা এখানে লক্ষ্য করতে পাচ্ছি, সিম 1 এবং সিম 2 ন্যানো সিম। এই পাশে থাকছে হচ্ছে একটি এসডি কার্ড স্লট, এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে ব্যাটারির পিন এটা একেবারেই মাঝ বরাবর থাকছে। আমরা এখন সেটটি অন করে নিব। আমরা এটা লাগিয়ে নিচ্ছি।
এটা আমরা কাগজটা উঠিয়ে নিচ্ছি। এখন আমরা সেটটি অন করব। আমরা এই সেটআপ প্রক্রিয়া যেটা আছে সেটা সেরে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের সেটটি চালু হয়ে গেছে। এটার যদি আপনি দেখেন, এটি একটি স্লিম ফোন, মানে স্মার্টফোন স্মার্ট না হলে কিন্তু আসলে মানায় না। তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা এটাকে অনেক স্মার্ট বলতে পারেন। ডিসপ্লের পজিশন দেখুন, অনেক সুন্দর একটি সেট এখানে দেওয়া হয়েছে। দেখুন এর ভিতরে রাউন্ড, আর এখানে যে নেভিগেশন বাটনগুলো দেখতে পাচ্ছেন এটা ডিসপ্লের ভিতরেই থাকছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড 8.1-এর যে গো এডিশনের যে সিস্টেম এখানে দেখতে পাচ্ছেন সেটার ইন্টারফেস। এখন যদি আমরা ক্যামেরাটা ওপেন করি, এখানে 13 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে। যেহেতু আমরা সেটটা আজকেই পেয়েছি হাতে, সেক্ষেত্রে কিন্তু অত বিস্তারিত বিষয়গুলো আপনাদের হয়তো দেখাতে পারবো না। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে অবশ্যই 13 মেগাপিক্সেল ক্যামেরার যে ক্যামেরা কোয়ালিটি অবশ্যই ভালো হবে। এই বাজেটের মধ্যে যেমনটি হওয়ার দরকার আসলে এরকম আশা করা যায় আপনারা পাবেন। তো বন্ধুরা এটার ক্যামেরা আমরা দেখলাম। এটার যদি আমরা একটু সেটিংয়ের মধ্যে যাই এবং এটির বিস্তারিত দেখার চেষ্টা করি কিছুটা, এখানে সিস্টেমের মধ্যে ঢুকে অ্যাবাউট i95, তো সেক্ষেত্রে আমরা দেখতে পারবো এখানে সিপিইউ এবং জিপিইউ দেখতে পাচ্ছেন বন্ধুরা, মালি T820 MP1 দেখতে পাচ্ছেন, এবং 16 গিগাবাইটের মধ্যে যে এটা ইন্টারনাল স্টোরেজ, এখানে 10 গিগাবাইট আমরা অ্যাভেলেবল পাচ্ছি, এবং র্যাম এখানে শো করছে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং আরেকটি বিষয়, এই বাজেটের মধ্যে 1.4 গিগাহার্টসের একটি কোয়াড কোর প্রসেসর আপনারা পাচ্ছেন এর ভিতরে। তো লেটেস্ট একটি সেট হিসাবে আপনারা যদি 8,000 টাকার মধ্যে কোনো সেট কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু এটি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। তো বন্ধুরা আমি কিন্তু এখানে বিস্তারিত তেমন কোনো তথ্য দিতে পারলাম না। তারপরেও যদি কোনো কিছু আপনাদের জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করার মাধ্যমে আমাকে জানাবেন, আমি জানানোর চেষ্টা করব। আর লাইক শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।